কোথায় গেল মেয়েটা? তিতলি, তিতলি। হ্যাঁ, উফ, কি যে করে না মেয়েটা। স্কুল থেকে ফিরেই সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে খেলতে চলে গেল। না, আর পারি না। এই বয়সে তো এমন একটু করবেই না। উফ, টেবিলটারও কি অবস্থা করে রেখেছে। হ্যাঁ, আরে দেখেছেন মা, দেখেছেন? আপনার নাতনির কাণ্ড দেখেছেন? অঙ্ক খাতা ভরে ছবি এঁকে রেখেছে। না, পড়াশোনায় আজকাল ওর একদম মনোযোগ নেই। আমাদের তিতলি মনিতে এরকম কখনো ছিল না। সে পড়াশোনায় কত ভালো। বৌমা, তুমি মনে হয় ওর অঙ্কন খাতাটা খুলেছো, দেখো তো। দেখছি। না মা, না, এটা ওর অঙ্ক খাতাই। না, মেয়েটা আমার একেবারে উচ্ছন্নে গেল। না। ওই তিতলি মামুনি, হ্যাঁ কোথায় তুমি? মনে হয় আতাহার ভাই এসেছে। আতাহার ভাই, কেমন আছেন? কতদিন পরে এলেন? আর বলবেন না ভাবি, আমার আসলে আপনাদের খবর একটু বেশি বেশি রাখা উচিত ছিল, কিন্তু কি করব বলুন, এত কাজের চাপ। প্রতিবারই তিতলির বাবা আমার চেম্বারে বসেই ট্রেনের জন্য অপেক্ষা করে, আর প্রতিবারই আমি ওকে কথা দেই আপনাদের খবর নেব বেশি বেশি করে, কিন্তু একদমই আসতে পারি না কাজের চাপে। না না না, ঠিক আছে ঠিক আছে, আপনি ডাক্তার মানুষ, কত ব্যস্ততা। তা যা বলেছেন। তা আমার তিতলি মামুনি কোথায়? ওকে কি আর পাওয়ার জো আছে? স্কুল থেকে এসেই খেলতে ছুটেছে। ও আমি থাকি গাছ পাখি ফুল শাকসবজি নিয়ে, আমার বন্ধু শিউলি যাবা ফিকে সবুজটি, ফিকে সবুজটি। ফিকে সবুজ? ফিকেই তো। তুমি আগে আরো সুন্দর সবুজ ছিলে, কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে তোমার গায়ের রংটা কেমন যেন হালকা হয়ে যাচ্ছে, কেমন ঝাপসা ঝাপসা। মোটেই না। কালে বুলবুলি পাখি বলল আমার গায়ের রং আগের চেয়েও সবুজ হয়েছে, উজ্জ্বল সবুজ। কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তোমার গায়ের রং আগের চেয়ে হালকা হয়ে গেছে, কেমন যেন ঝাপসা ঝাপসা। খালাম্মা, কাল একবার আমার চেম্বারে আসবেন। আপনার চোখটা একটু ভালো করে পরীক্ষা করতে হবে। মনে হচ্ছে আপনার চোখের ছানিটা এবার অপারেশন করাতেই হবে। হ্যাঁ, অপারেশন? না না বাবা, আমি আর কতদিনই বা বাঁচবো, কি দরকার এসব কাটাকাটি। খালাম্মা, কে কয়দিন বাঁচে তার কি কোনো ঠিক ঠিকানা আছে বলেন? কিন্তু যে কয়দিনই মানুষ বাঁচে সুস্থ দেহে বাঁচা উচিত, তাই না খালাম্মা? কিন্তু বাবা, অপারেশন করতে তো অনেক টাকা লাগে। না খালাম্মা, ছানি অপারেশন করতে খুব বেশি টাকা লাগে না। শুনেছি অনেক দিন নাকি হাসপাতালে থাকতে হয়। খালাম্মা, সব ঠিক থাকলে যেদিন অপারেশন হবে সেদিনই আপনি বাড়ি ফিরতে পারবেন। আচ্ছা খালাম্মা, আপনার কি বই বা অন্য কোনো লেখা পড়তে কষ্ট হয়? হ্যাঁ বাবা, আজকাল ভালো চোখে দেখি না। খালাম্মা, ছোট্ট একটা অপারেশন করলেই আপনার এই কষ্ট দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ডাক্তার চাচা। ওয়ালাইকুম আসসালাম মামুনি, কোথায় ছিলে? হ্যাঁ, সেই আসার পর থেকেই তোমাকে খুঁজছি। হ্যাঁ, তুমি এসেছো আমার খেলার সময়। আমি আমার ঝাপসা টিয়ে বন্ধুর সাথে খেলছিলাম। টিয়ে আবার ঝাপসা হয় নাকি? হ্যাঁ ভাবি, আপনি কাল তিতলিকেও আমার চেম্বারে নিয়ে আসবেন। তা মামুনি, তোমার পড়াশোনা কেমন চলছে? আর বলবেন না ভাই, পড়াশোনায় ওর একদম মনোযোগ নেই। জানেন কি করেছে? অঙ্ক খাতায় অঙ্ক না করে ছবি এঁকে রেখেছে। অঙ্ক স্যার তো অঙ্ক করানোর সময় পায় না, স্যার তো প্রায়ই অসুস্থ থাকে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের অঙ্ক যেন কে করায়? সালাম স্যার না? একদম ঠিক ডাক্তার চাচা। হ্যাঁ, জানো তো, সালাম, তোমার বাবা আর আমি, আমরা এক ক্লাসে পড়াশোনা করেছি। তাই? শুনলাম সালামের নাকি ডায়াবেটিস ধরা পড়েছে। ওর চোখটা পরীক্ষা করিয়েছে কিনা কে জানে। দাঁড়াও তো, ওকে একটা ফোন করি। ওকে কালই আমার চেম্বারে একটু আসতে বলি। তা বাবা, তুমি তো চোখের ডাক্তার, ডায়াবেটিসের রোগী তোমার কাছে কেন যাবে? আপনার কাঙ্ক্ষিত
ফোনটা বন্ধ। খালাম্মা, ডায়াবেটিস রোগীর চোখে সমস্যা হতে পারে, তাই ডায়াবেটিস হলে চোখ পরীক্ষা করাটা জরুরি। যাওয়ার সময় সালামের বাড়ি হয়ে যেতে হবে। চোখ নিয়ে কোনো রকম অবহেলা আমি একদম বরদাস্ত করতে পারি না। হ্যাঁ হ্যাঁ, আর ভাবি আপনি কাল অবশ্যই খালাম্মা আর তিতলিকে নিয়ে আমার চেম্বারে আসবেন কিন্তু। আচ্ছা ভাই, আসবো। আজ তাহলে আমি আসি। হ্যাঁ হ্যাঁ খালাম্মা, কাল দেখা হবে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন বাবা। আসসালামু আলাইকুম ডাক্তার চাচা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এসো এসো এসো, বসো বসো, তুমি এই চেয়ারে বসো। ভাবি, খালাম্মা, আপনারা দাঁড়িয়ে কেন? বসেন বসেন। তিতলিমা, কি খবর তোমার? খুব ভালো ডাক্তার চাচা। তো মা, এবার তোমার চোখটা পরীক্ষা করা যাক। ওই যে দেখো তো মা, সামনে যে বোর্ডটা দেখতে পাচ্ছ, ওই যে সামনে, ওটার 5 নম্বর লাইনে কি লেখা আছে একটু দেখো তো মা, আমাদেরকে একটু পড়ে শোনাও। কি হলো মা, বলো। ডাক্তার চাচা, আমি তো ঝাপসা দেখছি। বুঝলে তিতলি, আজ সকালে তোমার অঙ্ক স্যার এসেছিল আমার কাছে চোখ পরীক্ষা করাতে। ওর চোখ বেশ ভালোই আছে। তা তুমি যেমন খেয়াল করেছো তোমার অঙ্ক স্যার প্রায় অসুস্থ থাকে, একইভাবে সেও কিন্তু তোমার একটা বিষয় খেয়াল করেছে। বলো তো কি? সেটা হলো তুমি ব্ল্যাকবোর্ডের লেখা ঠিকমতো দেখতে পাচ্ছ না। তার মানে তোমার দূরের জিনিস দেখতে একটু সমস্যা হচ্ছে, তাই না মা? তুমি বিষয়টা আমাদের কাউকে বলনি কেন মা? ভয়ে? ভয় কিসের রে বোকা? আমি তোমার ডাক্তার চাচা আছি না? শোনো, দূরের জিনিস বা কাছের জিনিস ঝাপসা দেখলে চোখ পরীক্ষা করতে হয়। হ্যাঁ, প্রয়োজনে চশমা দিলে সবকিছু আবার ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। এসো তো মা, এবার তোমার চোখটা একটু পরীক্ষা করি। হ্যাঁ হ্যাঁ, দেখো তো মা, এবার লেখাটা তুমি পড়তে পারছো কিনা? ডাক্তার চাচা, এখনো তো ঝাপসা ঝাপসা। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এবার তোমার লেন্সটা একটু বদলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবার দেখো তো মা। হ্যাঁ ডাক্তার চাচা, আমি দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি। দাঁড়াও, বলছি। ঝ ছ ঞ ঘ গ। এমনকি আমি পাশের লেখাটাও দেখতে পাচ্ছি। চশমা দিয়ে দেখি সুন্দর পৃথিবী। বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো মা। এবার তোমাকে আমি নিয়ে যাব একটা চশমার দোকানে। তোমার পছন্দের সবচাইতে সুন্দর ফ্রেমটা আমি তোমাকে উপহার দেব, ঠিক আছে? ধন্যবাদ ডাক্তার চাচা। আমি থাকি গাছ পাখি ফুল শাক সবজি নিয়ে, আমার বন্ধু শিউলি জবা আর উজ্জ্বল সবুজ দিয়ে। উজ্জ্বল সবুজ দিয়ে বন্ধু, দেখো না, এই চশমাটা পরে আমি সবকিছু কেমন সুন্দর পরিষ্কার আর উজ্জ্বল দেখতে পাচ্ছি। তোমাকেও কি সুন্দর উজ্জ্বল সবুজ রং। তাই তিতলি বন্ধু, তোমার চশমাটাও কিন্তু অনেক সুন্দর। তিতলি বন্ধু, আজকাল আমিও কেমন চোখে একটু ঝাপসা ঝাপসা দেখছি। এইরকম সুন্দর একটা চশমা মনে হয় আমারও লাগবে। তোমার ডাক্তার চাচাকে একটু বলবে। বলো কি, জীবনেও কোনোদিন টিয়ে পাখির চোখে চশমা দেখিনি। আমার ডাক্তার চাচা শুনলে নির্ঘাত অজ্ঞান হয়ে যাবে।
আসি তাহলে, ভালো থেকো। লা লা লা, চশমা চশমা। আজ যা করতে হবে তা হলো চোখ বেশি ডলাডলি করা যাবে না। দাদি, এই দাদি। হ্যাঁ বল না। ছানি কাটার পর তো দেখি বই ভালোই পড়ছো। এই দেখো, বাবাকে একটা চিঠি লিখেছি। হ্যাঁ, এবার তুমি আমার হাতের লেখা পড়ে দেখাও তো, কেমন পড়ছো দেখি। নাও। পাক না বুড়ি, আমার পরীক্ষা নিচ্ছিস? আচ্ছা দে, নাও পড়ো। পড়ে দেই, আমি এখন ভালোই দেখতে পাই। প্রিয় বাবা, কতদিন তোমায় দেখি না, এবার তুমি আসলে তোমাকে আমি অন্যভাবে দেখব। আমি আমার বাবাকে সুন্দর চশমা দিয়ে দেখব, জানো বাবা? ছানি কাটার পর থেকে দাদি এখন আগের থেকে অনেক ভালো দেখতে পাচ্ছে। আমি ছোটখাটো দুষ্টুমি করলেও দাদি ঠিক ধরে ফেলছে। চশমা পরার পর থেকে আমি যেমন চোখে ভালো দেখতে পাচ্ছি, তেমন ভালো ছবি আঁকাও শিখে ফেলেছি। ছবি আঁকতে যা যা লাগে তুমি আসার সময় নিয়ে আসবে। ভালো থেকো বাবা। ইতি তোমার মেয়ে তিতলি। কি হচ্ছে এখানে? আসসালামু আলাইকুম ডাক্তার চাচা। ওয়ালাইকুম আসসালাম মা, কেমন আছো? খুব ভালো। তা তুমি নতুন চশমা পরে কেমন দেখতে পাচ্ছ? খুব দেখতে ইচ্ছে হলো, তাই চলে এলাম মা। ডাক্তার চাচা, এমনিতেই পৃথিবীটা অনেক সুন্দর, তার উপরে এই চশমাটা পরে আমি এই সুন্দর পৃথিবীটা আরো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। ডাক্তার চাচা, দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস আছে। হ্যাঁ? আমার জন্য কি জিনিস? আসলেই দেখবে, আমাদের পালা নিষেধ আছে। ও এই যে দেখো, এই যে তোমার জন্য আমি একটা ছবি এঁকেছি। তুমি আমার আর দাদির অনেক বড় উপকার করেছো, তাই এটা আমাদের পক্ষ থেকে তোমার জন্য উপহার। এই নাও। বাহ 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 বাহ, ছবিটা খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ ডাক্তার চাচা। ডাক্তার চাচা, আমার একটা অনুরোধ রাখতে হবে। বলো তো দেখি মা, তোমার জন্য আমি এখন কি করতে পারি? আমার একটা বন্ধু আছে, ও না চোখে আজকাল একটু ঝাপসা দেখছে। ও বলেছে কি তোমার কাছে চোখটা দেখিয়ে একটা চশমা নেবে। তুমি একটু আমার বন্ধু টিয়ের চোখটা দেখে দেবে। কে? ওই যে আমার টিয়ে পাখি বন্ধু। টিয়ে কখনো চশমা পরে? হ্যাঁ, কেউ কি দেখেছে কোনোদিন? কেন ডাক্তার চাচা, টিয়ে বলে কি ওর চশমা দিয়ে এই সুন্দর পৃথিবীটা দেখার অধিকার নেই? না না, তা তো অবশ্যই আছে। আমার মনে হয় কি জানো মা, তোমার এই সুন্দর চশমাটা দেখে ওরও শখ হয়েছে চশমা পরার। দাঁড়াও মা, তুমি এক কাজ করো, এই যে এই চশমাটা তুমি তোমার বন্ধুকে দিও, তাহলে দেখবে ও আবার আগের মতো দেখতে পাচ্ছে। ডাক্তার চাচা, এই চশমাটা পেলে আমার টিয়ে পাখি বন্ধু অনেক খুশি হবে। আমরা দুই বন্ধু, তিতলি আর টিয়ে, এমন সুন্দর চশমা চোখে দিয়ে আমরা চশমা দিয়ে দেখি। চশমা দিয়ে দেখি, দেখি সুন্দর পৃথিবী। সুন্দর পৃথিবী। চোখে ঝাপসা দেখলে চোখ পরীক্ষা করান, ছানি হলে চোখ অপারেশন করান, ডায়াবেটিস হলে চোখের ডাক্তারের পরামর্শ নিন। দেখুন সুন্দর পৃথিবী। সহযোগিতায় দ্য ফ্রেড হলোস ফাউন্ডেশন এবং দ্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আউস এইড।